হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ব্যালেন্ডার মোটর হাজির করেছি। এই ব্যালেন্ডার মোটরটি একটি কয়েল নষ্ট হয়ে গেছে। এই কয়েলটি আমরা কিভাবে বাঁধবো এবং এই কয়েলটি কিভাবে এই আর্মেচারে ঢুকাবো কয়েলটি, সেটা আপনাদের দেখাবো এবং কি কৌশলে কয়েলটি আপনারা বাঁধতে পারবেন বা এরকম সমস্যা হলে আপনারা সমাধান করতে পারবেন, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে যে কাজটি আপনাদের করতে হবে, এখানে 3টি কয়েল দেওয়া আছে। একটি কয়েল, পাশে একটি কয়েল, আর ভিতরে এটির সাথে একটি কয়েল আছে। এই 3টি কয়েল দ্বারা এই মোটরটি চলে থাকে। এই কয়েলটি ভালো আছে, ভিতরের কয়েলটিও ভালো আছে। এই একটি কয়েল ড্যামেজ হয়েছে। কোথা থেকে ড্যামেজটি হয়েছে বা ডিসকানেক্ট হয়েছে সেটা দেখা যায়নি এবং ধরতেও পারিনি। যাই হোক, এটা ভিতর থেকেই কয়েলটি ডিসকানেক্ট হয়ে গেছে। তাই আমরা এই কয়েলটি কিভাবে খুলবো এবং কিভাবে কয়েলটি পেঁচাবো, সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা প্রথমে যে কাজটি করবেন, একটি সিরিজ কট নিয়েছি। এটা আপনারা ইচ্ছা করলে বানিয়ে নিতে পারেন। এরপরে আমরা একটি সিরিজ বোর্ড নিয়েছি। সিরিজ বোর্ডটি দেখুন বন্ধুরা, সিরিজ লাইনটি আমরা প্রথমে এই কয়েলটি মাপ দিয়ে দেখি। এবার এই কয়েলটির সাথে 2টি মাথা বের হয়েছে। বন্ধুরা, সংযোগটি দিয়ে নিয়েছি, সাবধানতার সাথে কাজটি করবেন। এই কয়েলটির সাথে 2টি মাথা আছে। আমরা এই 2টি মাথা প্রথমে চেক করে নিই। এটার সাথে একটি পিন ধরলাম আর এটার সাথে একটি ধরলাম। দেখুন বন্ধুরা, সিরিজ লাইনটি জ্বলে উঠেছে। তাহলে আমরা ধরে নেব এই কয়েলটি ঠিক আছে। এখানে দেখুন 2টি কার্বন দিয়ে এই ভিতরের কয়েলটি হয়ে এই পাশটিতে এসেছে। এই কয়েলটির সাথে এটাও জয়েন দিয়েছে। এবার ভিতরের কয়েলটি হয়ে এই পাশে এসেছে। এবার আমরা এই কয়েলটি ধরে এটার সাথে মাপ দেব। হ্যাঁ বন্ধুরা, ভিতরে কয়েলটিও ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, এটা আমাদের কমন তার। এই কয়েলটি হয়ে এ পাশে এসেছে। এবার কার্বন হয়ে ভিতরে কয়েল হয়ে এই কার্বনের মাধ্যমে এই কয়েলটিতে এসেছে। এবার এই কয়েলটি হয়ে এটি আরেকটি ইনপুট কানেকশন, একটি ইনপুট কানেকশন আর এই একটি ইনপুট কানেকশন। এই দুটি আমাদের এসি সংযোগ লাগে। যাই হোক, এবার আমাদের এই কয়েলটি থেকে এই কয়েলটি হয়ে এই কার্বন দিয়ে এটার সাথে এসেছে। এটা হয়ে এটার সাথে সংযোগ। আমরা এখন দেখি এটার সাথে এটার সংযোগ আছে কিনা। দেখুন বন্ধুরা, এটার সাথে কোনো সংযোগ নেই। এটার সাথে কোনো সংযোগ নেই। আমরা এখন এই কয়েলটি কীভাবে বাঁধবো সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই কয়েলটি খারাপের কারণেই মোটরটি ঘুরছে না। আমরা এসি প্লাগটি খুলে নিলাম। এই মোটরটি খোলার আগে আপনাদের আরেকটি জিনিস সবসময় ফলো রাখতে হবে, যে আপনি কোন পাশে থেকে খুললেন এবং এই কয়েলটি যেহেতু পেঁচাবেন, তখন আপনার আরেকটি জিনিস মাথায় রাখতে হবে যে কয়েলটি কীভাবে পেঁচানো আছে। ঠিক সেভাবেই আপনি কয়েলটি পেঁচাবেন এবং সংযোগটি সেভাবেই দেবেন। যাই হোক বন্ধুরা, এর জন্য আমি একটি সাদা কাগজ নিয়ে আপনাদের একটি ডায়াগ্রাম করে দেখাই। যদি ভুলে যাই, সেক্ষেত্রে এই কাগজটি লেখা থাকলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। যাই হোক, এর জন্য এখানে আমি এ তারটি এখানে এ লিখে দিলাম, এখানটা তো এ লিখে দিই। তাহলে আমার ধরে নিতে হবে এটার সাথে আমাদের এই কানেকশনটি মিলাতে হবে এবং দেখতে হবে। যাই হোক, আমাদের পুনরায় কানেকশনটি খুলতে হবে। সেহেতুই এই জিনিসটি আপনাদের মনে রাখতে হবে। তাহলে আরেকটি জিনিস, এটা আমাদের আর্মেচারের সাথে দেখলাম। এবার মোটরটি আপনি যেভাবে ধরেছেন ঠিক সেভাবে ধরে এখানে আপনি কয়েলের একটি কিভাবে ঘুরিয়েছে, এই কয়েলটি কোন প্রান্ত থেকে ঘুরানো হয়েছে, কোন পাশে এসে শেষ হয়েছে, ঠিক সেভাবে আমরা একটি ডায়াগ্রাম করি। আমরা এভাবেই ধরলাম। ঠিক আমি খাতা যখন আমি দেখব বা যদি আমি ভুলে যাই, সেক্ষেত্রে আমি খাতাটি এভাবে ধরে ঠিক কয়েলটি আমাদের এই মাথাটি এপাশে রাখলাম। এপাশে রেখে দেখুন বন্ধুরা, এই কয়েলটি কিন্তু এভাবে উঠেছে।
এটা কিন্তু ঘুরিয়ে পড়লে মোটরটি ঘুরবে না বা ঘোরায় সমস্যা করবে, সেদিকে আপনার আগে থেকে এই ভাবনাটি ভেবে কাজটি করতে হবে। যাই হোক বন্ধুরা, আমরা ইলেকট্রি এ মাথা থেকেই আমরা পেঁচানো শুরু করলাম। দেখুন বন্ধুরা, এভাবে পেঁচিয়ে ঠিক এভাবে উঠেছে, এভাবে পেঁচিয়ে এভাবে উঠেছে। দেখুন বন্ধুরা, ঠিক আমরা এভাবে ঘুরিয়ে এভাবে মাথাটি উঠালাম। আমরা একটি চিহ্ন দিয়ে রাখলাম, এটা কার্বন, এটা আমাদের ইনপুট। তাহলে বন্ধুরা, এই ছকটি রেখে আপনি এই কাজটি করবেন, তাহলে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। যাই হোক বন্ধুরা, আমরা এখন এই মোটরটি, এখানে দুটি নাট দেওয়া আছে, এই নাট দুটি আমরা খুলে নেব। খুলে নিলাম বন্ধুরা। এবার বন্ধুরা, এই কার্বনটির পিনটি আমাদের খুলে নিতে হবে। এটার ভিতরে স্প্রিং দেওয়া আছে, স্প্রিংয়ের সাথে কার্বনটি লাগানো। এই পিনটি চাপ দেবেন, তখন আপনি এই ড্রাইভারটি খুলবেন না, আস্তে আস্তে সরাবেন। দেখুন বন্ধুরা, এই কার্বনটি এভাবে লাগানো ছিল, আমরা এটি সরিয়ে নিলাম। এবার এ পাশের যে কার্বনের সাথে যে পিনটি দেওয়া আছে, এটাও একই নিয়মে খুলে নেব। এবার বন্ধুরা, আমরা আলতো করে খুলে নিলাম। বন্ধুরা, এই যে দাগটি দেওয়া আছে, এ পাশে যে দাগটি দেওয়া আছে, এটার সাথে আমরা কিন্তু দাগটি দেই নেই, আমরা এটা প্রয়োজন নেই যদিও, তারপর আমরা দিয়ে রাখি। ফুল শেপটি এখান থেকে খুলে রেখে দেব। বন্ধুরা, আমরা মোটরটি খুলে ফেলেছি। এবার দেখুন এখানে কয়েলটি কিভাবে ঢুকানো আছে, ঠিক আমরা ওভাবেই কয়েলটি ঢুকাবো। সেজন্য আমাদের কত প্যাচ কয়েলটি দিয়েছে এটা জানার জন্য কেটে গুনে নেব। আমরা এটা কেটে দিচ্ছি। বন্ধুরা, এটা সিলভার তার। বন্ধুরা, এবার যে কাজটি আপনি করবেন সেটা হলো, এটা এক পাশে আপনি গোনা দেবেন যে কতটি প্যাচ দেওয়া হয়েছে। এই এক প্যাচ গুনলেই আপনার এই প্যাচটি আপনি জানতে পারবেন। 1 2 3 4 97 98 99 100। এখানে আমাদের 100 প্যাচ হলো। এখানে আপনি ভুলে যাতে না যান সেজন্য এখানে 100 প্যাচ যেহেতু দিয়েছি, এখানে আমি একটি টান দিয়ে রাখলাম। এবার আবার গণনা শুরু করি। 1 2 3 4 5 6 7 91 92 93 94 95 96 97 100। এখানে আমাদের আরও 100 প্যাচ হয়ে গেল। আমাদের 200 প্যাচ গণনা হয়ে গেছে। আমরা আরও তার রয়েছে, সেটা গুনে নেই। 1 2 3 4 5 6 7 8 99 100। আমাদের আরও 100টি প্যাচ হলো। এ নিয়ে 300 প্যাচ গোনা হয়েছে। আরও তার রয়েছে 1 2 66 67 68। বন্ধুরা, আমাদের এখানে 300 প্যাচ হয়েছিল। এবার লুজ প্যাচ হলো 68 প্যাচ। 68 প্যাচ, তাহলে আমাদের দাঁড়ালো 368 প্যাচ। বন্ধুরা, 368 প্যাচ সেটা কিভাবে দেব সেটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এরকম তার নিলাম, এটা সিলভার তার, এটা তামার তার। আমরা এই তারটির গেজ হচ্ছে 27 নং গেজ। আমরা 27 নং গেজের তারটি নিলাম।
এবার আমরা এখানে মোটরটি ঠিক এভাবে রেখে কাগজের যে ডায়াগ্রামটি করেছিলাম ঠিক এভাবে রেখে ডায়াগ্রামটি করেছিলাম। আমরা প্রথম যে ইনপুট থেকে পেঁচানো শুরু করব, এভাবে পেঁচাবো, ঠিক এভাবে পেঁচাবো। এভাবে দেখুন বন্ধুরা, এভাবে ছিল, এভাবে ছিল। এ পাশ থেকে শুরু করব, আমরা এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করব। কয়েলটি পেঁচাতে হলে বন্ধুরা দেখুন, এরকম আমরা একটি কলমের সাথে পিনটি বানিয়ে নিয়েছি। এখানে একটি তামার তার, মোটা তামার তার দিয়ে এটা রাউন্ড করে এটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এরকম আমরা একটি পিন বানিয়েছি। আমরা এটার সাথে এভাবে ঢুকিয়ে আমরা এই মোটর সাইডটি আমরা ঘুরিয়ে নিলাম। এবার যে পাশটিতে আমাদের এটা মাথাটি থাকবে সে পাশটি এভাবে রেখে আমরা এক প্রান্ত প্রতিবারই টান দিতে হবে, টান দিয়ে শক্ত করে নিতে হবে। এই কলম দ্বারা আমরা যেভাবে কয়েলটি ঘোরাচ্ছি আর ঠিক এভাবে প্রতিবারই ঘুরিয়ে এনে একটি টান দিতে হবে। বন্ধুরা যাই হোক, এখানে 4টি প্যাচ দিয়েছি আমরা। এভাবে আমাদের 368টি প্যাচ দিতে হবে। বন্ধুরা দেখুন, এভাবে ধরেই আমি কয়েলটি টাইট করছি এবং পেঁচাচ্ছি। বন্ধুরা আমাদের এখানে 100 প্যাচ দেওয়া হলো। এখানে আমরা কয়টি প্যাচ দিয়েছি সেটা লিখে রাখি। এখানে আমরা 100 প্যাচ দিয়েছি। ঠিক এভাবেই যেভাবে আমরা গুনছিলাম ঠিক সেভাবেই আবার পেঁচিয়ে দিচ্ছি। 100। বন্ধুরা আমাদের আরও 100 প্যাচ হলো, 200 প্যাচ হয়েছে, আরও 168 প্যাচ দিতে হবে। বন্ধুরা আমাদের আরও 100টি প্যাচ হয়ে গেল। এ নিয়ে 300 প্যাচ হয়েছে, আরও 68 প্যাচ আমাদের দিতে হবে, আরও 68 প্যাচ দিতে হবে। এখানে কয়েলটি প্রায় ভরে গেছে। মেশিনে পেঁচানো আর হাতে পেঁচানো অনেক ডিফারেন্স। কয়েলটি ফুলে যায় বেশি হাতে পেঁচালে, আর মেশিনে পেঁচালে ফিনিশিংভাবে কয়েলটি পরে একভাবে। যাই হোক বন্ধুরা, হাতে পেঁচিয়েও আমরা কীভাবে ব্লেন্ডার মেশিনটি চালু করতে পারি সেটাই আপনাদের দেখাচ্ছি। কীভাবে আপনারা হাতে মোটরটি বাঁধতে পারেন সেটা আপনাদের দেখানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি করা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আরও 68টি প্যাচ আমাদের দিতে হবে। আমরা এখানে একটু চাপ দিয়ে নেই, কয়েলটি যতটুকু চাপে, এটা ধৈর্য সহকারে কাজটি করবেন। অধৈর্য হলে আপনি কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবেন না, তাই ধৈর্য সহকারে কাজটি করবেন। আশা করি আপনি সফল হবেন। যে কোনো কাজেই ধৈর্য সহকারে করলে আপনি সফল হবেন।
আমাদের ৬৭টি পেজ দেওয়া হয়ে গেল। এবার আমরা এখানে লুপটি কেটে নেই। বন্ধুরা আমাদের ৬৮টি পেজ দেওয়া হয়ে গেল। এবার এখানে দেখুন, আমরা এখান থেকে শুরু করেছিলাম পেঁচানো। এটা আমাদের ইনপুট কানেকশন, এটা দিয়ে শুরু করেছিলাম। এভাবে পেঁচিয়ে এই মাথাটি আমরা বের করলাম। এটা আমাদের কার্বন কানেকশনের জন্য এই পাশটি আমরা ব্যবহার করব। যাই হোক বন্ধুরা, আমরা কিভাবে কয়েলটি পেঁচালাম আপনারা অবশ্যই এটি মনোযোগ সহকারে দেখছেন ভিডিওটি। আমরা এই লুপটি যতটুকু পারা যায় ভিতরে ঢুকিয়ে দেব। আমাদের কয়েলটি পেঁচানো কিছুটা ফুলে গেছে। মেশিনে পেঁচানো আর হাতে পেঁচানো অনেক ডিফারেন্স। যাই হোক বন্ধুরা, মেশিন ছাড়াও হাতে পেঁচাতে পারি, সেটাই প্রমাণ করে দিলাম। আশা করি আপনারাও এবার নিজ হাতে কয়েলটি বাঁধতে পারবেন। এখানে দেখুন যে রাউন্ডটি আছে, এই রাউন্ডের সাথে আমরা কয়েলটি ঘুরিয়ে পেঁচিয়েছি। এবার এখানেও দেখুন কয়েলটি রাউন্ডে পেঁচিয়েছি। বন্ধুরা এবার যেটি করব আমরা সেটি হলো এই পাশটিতে আমরা কেবেলটাই নিয়ে এখানে যেরকম বেঁধে দেওয়া হয়েছে ঠিক এখানেও আমরা সেরকম বেঁধে দেই। এবার এই পাশটিতে এখানে বন্ধুরা তারটির মাথা এটুকু পরিমাণ কেটে নিচ্ছি। এবার কাটার দ্বারা এই ইনসুলেশনটি আলতো করে ছাড়িয়ে নেবেন। এই মাথাটিও আমরা একই সিস্টেমে ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এটা আমাদের কার্বন কানেকশনের সাথে যে তারটি আছে এই তারটি ভালো আছে, এই তারটি আমরা লাগিয়ে দেব এই পাশটিতে। বন্ধুরা এভাবে মুড়িয়ে এটার সাথে লাগিয়ে দিলাম। এবার 3 নং টিউব নিয়েছি, এই টিউবটি এটার সাথে ঢুকিয়ে নেব। এবার এ পাশটি এ সাইডটি আমাদের ইনপুট কানেকশন, তাই আমরা এটার সাথে একটি তার লাগিয়ে নেব। এভাবে পেঁচিয়ে লাগিয়ে নেবেন। সোল্ডারিংটি ধরিয়ে নিলাম। এবার একই সিস্টেমে কিছু পরিমাণ টিউব লাগিয়ে নিলাম। বন্ধুরা কেবল টাই দ্বারা আটকিয়ে নেব। বন্ধুরা কিভাবে আমরা এই কাজটি করলাম আপনারা সম্পূর্ণ ভিডিওটি আশা করি মনোযোগ সহকারে দেখছেন। বন্ধুরা কয়েলটি বডির সাথে মিশে আছে কিনা সেটা দেখে নেবেন। বন্ধুরা এখানে আমরা কিছুটা পরিমাণ ফাইবার লাগিয়ে দিই। এখানে ফাইবারটি একটু কম আছে, তাই আমরা এই ফাইবারটি এখানে বসিয়ে দিলাম। এবার আমরা সিরিজ লাইনের মাধ্যমে কয়েলটি মাপ দিয়ে দেখব কয়েলের কানেকশনটি ঠিক আছে কিনা। বন্ধুরা এই কয়েলটির মাপ দিলাম, দেখুন বন্ধুরা ঠিক আছে। এবার এ পাশের কয়েলটিতে মাপ দিই, দেখুন বন্ধুরা ঠিক আছে। তাহলে আমাদের কাজটি হয়ে গেল। এবার আমরা এখানে বন্ধুরা আর দেখানোর কিছু নেই। আশা করি আপনারা সম্পূর্ণ কয়েলটি কীভাবে বেচালাম বা কীভাবে প্যাচ দিলাম, কীভাবে ঘোরালাম সেটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখছেন। আশা করি আপনারা নিজেরাই এই কাজটি নিশ্চিন্তায় করতে পারবেন। এবার আমরা যেভাবে মোটরটি খুলেছিলাম ঠিক সেভাবে আবার লাগিয়ে নেই। যে চিহ্নটি দেওয়া আছে এ পাশের এ চিহ্নটি এটার সাথে এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এর চিহ্ন অনুযায়ী লাগিয়ে নিচ্ছি। এখানে যে দুটো নাট দেওয়া ছিল এই নাট দুটি লাগিয়ে নেই। এবার বন্ধুরা এখানে দুটো কার্বন দেওয়া ছিল, সে কার্বন দুটি লাগিয়ে নিচ্ছি। এভাবে চেপে ধরে স্প্রিংটি এভাবে ঢুকিয়ে লাগিয়ে দিলাম। বন্ধুরা এখন আমরা এই পাশটি লাগিয়ে নিচ্ছি একই সিস্টেমে। দেখুন বন্ধুরা এখানে দুটি তার এসি কানেকশন, এসি সংযোগটি দিব।
আমরা সিরিজ লাইনের মাধ্যমেই এসি সংযোগটি দিয়ে নেব। বন্ধুরা দেখুন আমাদের মোটরটি রানিং হয়ে গেছে। এটা 100 ওয়াট ভাল্বে চলে না। যাই হোক আমরা 200 ওয়াট একটি ভাল্ব লাগাবো। আমরা 200 ওয়াট একটি বাল্ব নিলাম। এবার 200 ওয়াট ভাল্ব দিয়ে আমরা এটি চেক করব। দেখুন বন্ধুরা তাহলে আমরা সাকসেসফুল। বন্ধুরা এটি আপনারা কিভাবে কাজটি করবেন সম্পূর্ণ ভিডিওটি আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখছেন। যদি আমার এই কাজটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে আজকের মতে এখানেই বিদায় নিচ্ছি।